হাইড্রোলিক টেবিল মোটর, এটার বটু 24 মিলিমিটার সাইজ, 24 মিলিমিটার। এটা সকেট লাগবে এটা রিমুভ করার জন্য, 24 মিলিমিটার। আমরা এই টেবিল মোটরটা রিমুভ করছি, এটার অরেঞ্জ সিলগুলো ড্যামেজ হয়ে গেছে, সেজন্য রিমুভ করতেছি, সিলগুলো চেঞ্জ করব। এটা হচ্ছে ক্যাটারপিলার 320BL এক্সকাভেটর টেবিল মোটর। আমরা এটা সম্পূর্ণভাবে রিমুভ করব। অ্যান্ড ড্রাইভ গিয়ার সিস্টেম এভরিথিং রিমুভ করব। এবং আরও খুঁটিনাটি দেখব আমরা অন্য কোনো ট্রাবলস আছে কিনা, যেমন বেয়ারিং সমস্যা থাকতে পারে। গিয়ার্সগুলো ভালোভাবে চেক করে দেখব, দেন আমরা এটা ফিক্স করব। আমরা সারা বাংলাদেশে হেভি ইকুইপমেন্ট এবং লাইট ইকুইপমেন্ট মেকানিক্যাল সার্ভিস দিয়ে থাকি, যেমন হাইড্রোলিক সিস্টেম, ইঞ্জিন সিস্টেম, ইন্ডাক্টর, হাই প্রেশার ফুয়েল পাম্প, আপডেট যেসব ইকুইপমেন্টগুলো আছে এভরিথিং আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের থেকে বেস্ট কোয়ালিটি সার্ভিস পাবেন এবং আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। থ্যাংক ইউ। ধন্যবাদ গুরু।